হিমালয় পর্বত যাহার হাওয়ায় কাঁপে সকল গাছের পত্তর বাইরে সকল গাছের পত্তর বাইরে সকল গাছের পত্তর দক্ষিণে বন্দনা করলাম ক্ষীর নদী সাগর এই দুনিয়া জন্ম নিল যাহার ভিতর বাইরে যাহার ভিতর বাইরে যাহার ভিতর সূর্যকে বন্দনা করলাম সূর্যের ভানুস্বর একদিকে উদয় গো ভানু সৌদিকে ফসল বাইরে সৌদিকে ফসল বাইরে সৌদিকে ফসল পশ্চিমে বন্দনা করলাম মক্কা মদিস্থান উদ্দেশ্যে জানাই আমি সবে গেছিলাম বাইরে সবে গেছিলাম বাইরে সবে গেছিলাম তাই সবাই মিল মানুষের গান যাহার কথায় আসে মনে কুরান কুরান ভাইরে কুরান কুরান ভাইরে কুরান কুরান শ্রীকৃষ্ণের দোয়া আমাদের এই ব্যাপার স্যাপার দেখে আপনাদের মনে কিবা একটা প্রশ্ন দেখা দিল, আমরা কারা, কোত্থেকে এসি? এসি গো বাবু, আমরা এসি ওই নকশিকাঁথার মাঠ থেকে। বড় বড় দুঃখের কথা বাবু, এই যত শুনবেন আর দেখবেন ততই টনটন টনটন করে উঠবে বুকখান। এতক্ষণে কিবা জানতে আপনাকে সাহা দিতেছে গো বাবু। কোথায় কোথায় ওই নকশিকাঁথার মাঠখান, কোথায় বলবো, সব বলবো বাবু। তবে আপনারাও ওই আপনার মুন্ডারে কিছুটা জিজ্ঞাসাবাদ করেন, দেখবেন ঠিক ঠাওর পাইয়া দেবেন। গায়ের মানুষ আমরা, এই সাদা মাটা চাল চলন, তবু এই ভদ্রলোকের ঠাইয়া এই কথাবার্তা চাল চলনে আমাকে তারটা কিছুটা বেতাল হয়ে যাচ্ছে বাবু। তবু ওই মুন্ডারে অনেক বুঝে সুইজে সাহসে বর করেও এই আপনাকে ওই আসরে আমাকে সাদের নকশিকাঁথার মাঠখান মেলে ধরতেছি গো বাবু। আমরা সবাই চাষি, এই নকশিকাঁথার নকশায় ফুটে উঠেছে আমাদের জীবনের করুণ কাহিনী। যে বাঁশের বাঁশিতে আমাদের জীবনের গান বেজে উঠে, সেই বাঁশের লাঠিতে কিন্তু না, এখনো নয় তাদের কথা। এই মাটি চাষির মূলধন, এ কথা কে না জানে বাবুরা। তবু এই মূলধনকে নিয়েই চাষিদের জীবন সংগ্রামে সইতে হয় কতই না দুঃসহ যন্ত্রণা। এই যন্ত্রণার বিরুদ্ধে ক্ষণে ক্ষণে শোনা যায় ওই চোট বাবা চাষিদের অসহায় সংগ্রামী আত্মনাদ। ওই আত্মপ্রতিবাদ এখন আমাদের বিধাতার বিরুদ্ধে। কারণ ফাগুন গিয়া চৈত্র ভীষণ খরায় আল্লাহ মেঘ দে, আল্লাহ পানি দে, আল্লাহ মেঘ দে পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে। আসমান হইল টুডা টুডা, জমিন হইল ফাডা, মেঘ রাজা ঘুমাইয়া রইছে, মেঘ বতুরে কেডা, আল্লাহ মেঘ
মেঘের সিডা, জমিন হইল ফাটা ফাটা, ফাটা মাঠে গরুর পা পড়ে না ভয়ে, দোলের বীজ রইল ডোলে, জোলায় লুটায় দুলার পরে, হায় রে লাঙ্গলেতে বর্ষা ধরে। তবে অন্তত এইটুকু তো দিতেই হইল মা। রুদ্র রোষ থেকে নিজেদের বাঁচাতে গোটা গায়ের কি অসহায় আকুতি। মাঠে ফসলের বান ডাকতে না পারলে কি বাঁচে দেশের ফরান, না বাঁচে চাষির ফরান। ওই চাষির রক্ত শোষে যারা, ওই রক্ত জল করা ফসল গুদামজাত করে ফুলে ফেটে উঠে যারা, এখনো নয় তাদের। আমরা দেখেছি জীবনে জীবন মিশিয়ে, ফলানে ফলার মিশিয়ে জীবন সংগ্রামে যখন বেঁচে উঠে সারা গ্রাম, ওই বিদাবাসী নাচল তখন তত্তর সেই কারণেই উঠেছিল। এই রাজার মঙ্গলে মাঠ ফসলে বইয়ে উঠেছিল। কিন্তু এই ভরে ওঠার মধ্যেই শাস্ত্রের নরমরে জীবনে লেগে এলো আরো তীব্র ভাষা। ওই সংসার আওয়াজ, ওই এক মারণ মন্ত্র, আশিমের যাওয়া তুফান। বাবুরা, এই জলের কেরামতে তোমরা একটু আমাকে নিশ্চয় একটু আমাকে কেরাম খান। মাতা বিদ্যার ভাই খান বড় গর্ব। এই একটানে আমরা কত গর্বাটি জানতে একটানে সবাই এলো আমরা রূপাই বিষয় করতাম। এইবার কি উপায়? কেমন ডাকছো? ওই তোর পোষায় কি ওই গোসা করছে কেন? না না, গোসা টোসা কিছু না। ওই মা কোথায় মা? আরে ঘুর মা ভাই না দিছে সিরা সিরা ওই বাস করতাম যাবো কিনা ওই রুষাই ঘরে গেলে গা তাহলে সিরা খেয়ে লাগবে বুঝি? না মানে ওই ওই গায়ে যাবো কিনা ওই গা
মানে কোনটা? না দক্ষিণ, ওই যে, আর ওইতে। ওইতে আমি তো কিছুই দেখি না। আরে ওই যে দেখা যায় ছাওয়া ছাওয়া বাঁশবন, ওই যে। ও ওই গা, মানে ওই সাজু সুন্দরীর গা। ও না, মানে মানে ওই আর কি। যাও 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 যাও, যদি ভাবে মজে মন, কি বৃন্দাবন আর কি বাসবন। হ্যাঁ, বাঁশবন, ওই যে ছাওয়া ছাওয়া, কি সুন্দর বাঁশগুলান সব হেলে দুইলে আছে। আরে হোক না ভিনগা, যত ভালো বাস। করে কুড়াও গো সোনার মেয়ে, শুকনো গাছের ডাল, শুকনো আমার প্রাণ নিয়ে যাও, দিও আখার চাল। আহা, শুকনো করে কুড়াও মেয়ে, কোমর হাতে লাগে লাগে তোমায় যারা পাঠায় বনে, বোঝেনি কেন আগে। আগে শাশু, শাশু, ওলো শাশু, আয় তো দেখি মা, নদ বেঁধে দিয়ে তোর নাকে। বাবা, ও কেলা, ওই বাস ধারে খাড়িয়ে কে? আরে রূপাই না, ঠিক ধরে ফেলেছি, চিনে ফেলেছি। বহুকাল বাসি বাসা, এদিকে আয়। আমি যে তোর খালাম্মা রে। ও ও তাও জানো না বুঝি বাসা, ওই মুল্লা বাড়ি। আচ্ছা তোর মার কাছে গিয়ে খোঁজ নিয়ে জানবি দেশে। আচ্ছা, আচ্ছা কি আবার? আরে আমি যে তোর মার ছোটবেলায় সই রে, খেলার সাথী। তাতে ইহানে কি করস? ওই বাস কাটতাম আইছি, ও রুষে ঘরে লেগে। ও তা বাস কাইটা খাওয়া দাওয়া করবি কই? খাওয়া মানে খাওয়া আছে, কই আছে? কি আছে? এই বাইনে দিছে মা চিরা। ও মা, কই কি রে বেটা? দেহি ফিরা তো মুখখান। আমি তো খালা থাকতে তুই থাকবি কোথা পরে শুনুক তোর মা আর বসা কোটা দোষাদোষি করুক আমার। না হইব না। শাশু তুই বাড়ি গিয়া বড় মোরগটারে ধরসা, আমি হে গাও থিকা এক হারে বুঝিয়া না আর দেরি না। যাও বাবা, শাশুর লগে বাড়ি যাই। ও শাশু, পরে নিয়ে যা। রূপা, ভাই গো, আইসো। যা হবার তাই হতে চললো, আপনাদের মন যা বুঝলো। হ্যাঁ গো বাবু, ওই খালার বাড়ির এমন খানা আর জুটবে কোথায় বাবু গো? ওই খানা বুঝি মেলেছে ডানা, মনে কিসে কি হয় কে জানে? কেউ জানে না, কেউ জানে না। এ যার জানার সে নিজেই কি জানে, তাই ওই জানতে পারলো না রূপাইর মাও। কিন্তু এইটুকু টের পেয়ে গেলেন এই ছেলের যেন কি হয়ে গেল এর মধ্যে। রূপাই, ও রূপাই, ওরে শোন, তোর কি হয়েছে আমার একটু খুইলা কত না। কি রে অমন কইরা বইয়া রইলি কেন? মার পরাণের ব্যথা তোর পরাণে বাজে না রে বুঝি পাশান। ক আমারে সব খুইলা ক। এই যে বাস কাটতে গেলি, তারপর থেকে মুখে দানা রসে না, গায়ে কাম বসে না,
বা হাই দুপুরে বাঁশ গাছের নিচে তবে কি চিনে ফেলতে না না আমার কলিজার ধন আমি কেউরে কেড়ে নিতে দেবো না আমি এখনই এই গাঁও থেকে ও জানো জিন পেরেতে কিছু ডর নেই রে বা মার কি রাই এই আমি তু দিয়ে গেলাম তু পূজার কথা শুনলাম ফাল্লা উঠে মন শুক্ল রূপাই খালার বাড়ি খুঁজতে উজাগন ওহে খুঁজতে উজাগন কথা শুনলাম ফাল্লা উঠে মন শুক্ল রূপাই খালার বাড়ি খুঁজতে উজাগন বাইরে খুঁজতে উজাগন বাইরে খুঁজতে উজাগন বাইরে খুঁজতে উজাগন বাইরে খুঁজতে উজাগন কার পায়ে শব্দ শুনলাম দেখ তো সাজু আমি আমি দেখে আমি আমি ওই গার ওই গার কি মুন্সি না মোল্লা আমি ওই গার রূপাই ওই খালাম্মা ও রূপাই ও মা তুমি দেখি ভালা হ্যাঁ? তোমার জ্বর হয়েছে তো পাড়াইছে আমার কানাই জ্বর খুব জ্বর তুই তো হাই এও কয় কানাই জ্বরে রোসে না অন্ন খাওন খোঁজো কিন্ন কোনো যা জ্বরের মুখে ধরবো মন খুঁজছে খাওয়ান পাওয়া গেলাম কিনা দইরা লই আইলাম এই এই গজা ওরে বালাই আমার জ্বর হইব কেন পাগলা কি মজাই না করলি রে তুই হ্যাঁ রে জ্বরে কি কেউ গজা খাই রে কি রে রূপা চুপ করে রইলে যে খায় না বুঝি জ্বরে যদি না খায় গজা তবে হইল আবার আচ্ছা সাজা কেন সাজা হইব কেন কি আমার দোষ জ্বরে যে গজা খায় না তারা আমি কি জানি আমার জ্বর কইলাম যে জ্বরই হয় নাই হয় নাই কিন্তু খালা হইতে কত কম বল কি বলি রে বলেন তো আমার জ্বর হইব কেন জ্বর হইব তো ওই গাছ না জ্বরের বড় মোল্লার ধন দৌলতের অভাব নাই জন মানবের অভাব নাই কই জ্বর তার কাছে খাসে না কেন লাঠি দিয়া যেমন চাষিদারে ঠেঙায় রাখছে এমন জ্বর জারিও ঠেঙায় রাখছে তা আমি কি করে জানুম আমার কইলো কেন কানাই তো এখন আমি কি করি গজা গুলা নিয়ে কি করি কি করবি আবার ওরে সাজু ভাও এই বাসার কাছ থেকে গজা গোলাম খায়া দেখ তো কেমন মজা পাড়া পড়শিতে মনের বসিতে কানা কানি গুনগুনান সঙ্গ পথে গাতেতে কিন্তু পাড়া পড়শিতে গাছ মনের বসিতে কানা কানি গুনগুনান চলো পথে ঘাটেতে লাজুদনের হিয়ার কথা লাজুদনের হিয়ার কথা কালাসানের মনের কথা বলছে কেন বাসিতে বলছে পাড়া পড়শিতে বলছে কানে বসিতে বলছে পাড়া পড়শিতে বলছে কানে বসিতে বলছে কানে বসিতে আলো মুন্সিজি কোনা কইবি কি লাজের মাথা খাইনি মনের কথা কইবি কইতে গেলে কইতে রাজি মগুলা নারী বুক ফাটে হায় বুক ফাটে না
দেখেছি গো, যাকে বলে বরফি। আর দেখেছি নাচের দল, এক বীরের নাচ এমনি কইরে নেচে গে। আরো কত কি দেখেছি। হাজারো হাটে মেলা বসেছিল গো খালা, মেলা। কে এলে গো? রূপা? আরে আচ্ছা রে, তোর লজ্জা শরম নাই? কে এলে গো? যা, যা বসে বেঁচে যা। ও বাসা রূপাই, শোনো, তোমারেও কই, গায়ে ঠিকই পড়ে গেছে বাপু। ঘরে আমার সমর্থ নেই। ও তুমি বুঝবে না বাসা। এগুলো ধকধকে আগুন। ধর্ষণের মুখটার আমি সাফা দিতে পারি না। কারণে তুমি আর এবারে আইবা না। দর্শনে কয়, দর্শনের কি আমি খাই না পড়ি? না তুমি খাও পড়ো খালাম্মা? আর ঘরে কয়টা মাথা, কে কি কয়? আমি তার হাত বাসা। আর বিরক্ত দেখায়া কাম নাই। আমি সুজা মানুষ, সুজা কথাই পছন্দ করি। মায়া আমার কুল নাশি হইতে চলছে, গায়ে পড়ছে ছিটি। কারণে তুমি আর এবারে আইবা না বাসা। না, আমি কি দেখলাম? আমি সইতে পারি না। মোর দরে তুমি আর ব্যথা সইও না কন্যা, মোর দরে তুমি আর ব্যথা সইও না, মোর দরে তুমি আর ব্যথা সইও না। কিনা কানের মাথা, কানে কিছু যায় না কথা কইতে চাও। কি কথা? শুনি আসল কথা। কই তার রূপাইর কথা। ও খেদির মা, টুনির ফুফু, জনে জনে কি যে কয়, কথা নাই কোনো মাথা। বুঝছো তুমি কথা? তো রূপাইর নামে রোডসে গায়ে যাতা। আমরাও তো কই সোনার কলি ছেলে রূপাই, তার নামে রটনা। আমি ওসব মাথা মুন্ডু বুঝি না, লাগে আমার ঘুষ। সোনার টুকরো ছেলে আমার, কি কথা কয়? কে ওই হারাম খুব? কে না জানে কথা না, বাড়াইস না জ্বালা। কেমনে মা তুই হইলি কালা? হায় রে আল্লাহ, আল্লাহ। ওই পাড়ার ওই ডাঙর ছুরি শেখের বাড়ি সাজু, তারে কিনা গয়রা দিছে তোর ছেলালো বাজু। ওই ঢাকাই শাড়ি কিনা দিছে, দিছে গয়রা হাসুলি। এত কইরা কে
রাখলি শাদির বাকি। কদিন না কইছি তোমারে এরা খাইপা কথা কইও না। তামু কথা হ্যাঁ? এই সাদা কথা সাদা দেও দেও কই আইছি ওই পাড়ার ওই দুখাই মিয়া এ ঘরটা নিতে ফাঁকা শাশুর লোকে লাগা দিয়া লাগুক যত টাকা এ কথা দে ফাঁকা কশুনি। আচ্ছা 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 আয় রে আয় দুখাই মিয়া সত্যি কাছে লাগা ওই শাশুর লাগা দিয়া ঘরটা সাধুর মা গো, সাধুর মা, আরে গট দুয়ারে দুখাই নিয়া এ বলিব শুনে লাগবে তাক ঘুরপা খুঁজে সাত পা। আরে আয়ো কাছে কথা আছে, লম্বা ঘোমটা টাইনো পিছে। আইছি দইরা ও গমিয়া এই পান দাও, পানি দাও, তামুক দাও। এই নাও আস্তে টানো ধীরে টানো। বুঝলে ও গো সাধুর মা গো, কিছুই তো কইলে না তো বুঝবোটা কি কম না। জানো এই দুখাই হাটে যাই ময়ালো মিলে দুল্লা দামান হেই ময়ালো। জানি আরো তুমি জানো জানি। তুমি কইয়া যাও। এই ঘরে তোমার আছে কন্যা, দেখছ কইছে কত বড়। হইলো তো কও কও কইছি কথা ঠিক ঠিক। ভাবছো নাকি দিবা রাতি হোক না কন্যা শাদি, এই না তোমার ইচ্ছা। কইছে কথা সাচ্চা তোমরা সময় মুরব্বী ডাকে বলে বাই, আমি হইলাম মায়া মানুষ বুঝি কি আর ছাই। চিন্তার কিছু নাই। তো দেখা শুনে বিয়া শাদি তুমি লই দিয়া দো। এই তো আসল কথা। হ্যাঁ একটা কিছু দিন ওই কইরা সিটাই এই পাড়াতেই আছে ছেলে, সেনো তারে ভাই সোনার সাত পাইবা ঘরে রূপাই গো রূপাই। মিয়া তুমি জানো না গায়ে হইছে কত রটনা। আরে রুফাই লগে দিলে বিয়া মানার আমার থাকতো না। ওই তুমি অবলা নারী বলবে এই অত কি আর বুঝতে পারি। কন্যা আছে শিয়ান ভারী তারা যেমনি ভারী বিদায় করে কিন্তু ওই গাছ না সরের মোল্লা করতে পারে হল্লা। তৌবা তৌবা তৌবা, এই রূপাই যেমন আসল শাসা, সাজু তেমন জমিন খাসা। এমন জমি করিবে হরণ মরবে তবে সরের রাবণ। এ কথা কইলাম যা সব জানবা হুকুম দিছে আল্লাহ। আরে রুফাই নামে নিন্দার ওটাই ওই মালদার মোল্লা। আর বিয়ার পরে হইব ভাবির রূপাই পাল্লা। কাদা দিয়া তুলবা কাদা, ওই তাতো মুখে পড়বো সাদা। কথাটা ওই আবার কই রূপাই লোকেই সাজুর বিয়া কইলাম আমি তো খাই দিয়া করো তুমি ঠিক। ঠিক কইলাম আমি ঠিক। শৈল কি ভাবনায় বসিয়া
রূপাই সাজুর আজ মালা বদলের দিন, অর্থাৎ স্বাধীন দিন। এই স্বাধীর জন্য আত্মীয় কুটুম্ব পাড়া পড়শির মধ্যে যে কত ঝুড়ঝামেলা গেছে তা আশা করি অজানা নেই আপনাদের। আপনাদের মধ্যে ওই যারা দাবাত পেয়েছেন এই স্বাধীনতে নারী নক্ষত্র সবই তাদের জানা। প্রিয়ার মহব্বতের পরে স্বাধীন কারণ ওই খুশিতে যে ফুটিয়েছে এটা বাড়াবাড়ি, সেইটা এই দয়া করে আপনারা বুঝা নিবেন। এই যে তর্জন গর্জন যাই করেন আপনারা, আমি মিশা করতে পারি না, দেখতেছি গায়ের শিয়ান কইনারা আমি আর চোখে চাই। তবে গায়ের মেয়েগুলোর লজ্জার ঠেলায় এই টাকা সাত মুখগুলো দেখনের বড় একটা সুবিধা নাই, কারণ ওই নয়ন শক্তিকে আমি ব্যবাসী বলছি। তবু ওই আমার তরফ থেকে এই শ্রেষ্ঠার কোনো কসুর নাই। এই যে আল্লাহর হাতের ওই আসো ভাই না খান যদি এই মুহূর্তে আমার হাতে থাকতো তো দেখাইতে পারতাম। বাজান চল যাই চল মাঠে নাঙ্গল বাইতে, ও বাজান চল যাই চল মাঠে নাঙ্গল বাইতে, ও বাজান গরুর কাঁধে নাঙ্গল জুয়াল ঠেলতে ঠেলতে ঠেলতে, ও বাজান গরুর কাঁধে নাঙ্গল জুয়াল ঠেলতে ঠেলতে ঠেলতে, ও বাজান চল যাই চল মাঠে নাঙ্গল বাইতে, ও বাজান চল যাই চল মাঠে নাঙ্গল বাইতে, ও চাষি ভাই আমরা কিষান কাজ করি ভাই, খেতে খামারেতে রে ভাই, খেতে খামারেতে, ও চাষি আমরা কিষান কাজ করি ভাই, খেতে খামারেতে রে ভাই, খেতে খামারেতে, কেন সময় মতো তবু কেন সময় মতো হাতে পাই না খেতে রে চাষি ভাই, ও বাজান চল যাই চল মাঠে নাঙ্গল বাইতে, ও বাজান চল যাই চল মাঠে নাঙ্গল বাইতে, ভাই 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 ভাই, ও বাজান চল যাই চল মাঠে নাঙ্গল বাইতে। ওগো, শুনছো? তোমার দুটি পায়ে পড়ি, আর ভাল লাগে না আমার। দেহ আগেই বলে রাখছি, পরে কিন্তু তবে কাল যা কইরেছ, শুনছো? সারা রাত ভোর যদি আজকেও বাঁশি বাজাও, তবে তবে সিন্দুরও করো না, কাজলও না। শোনো না, এই কোথাও বানবো না, খুলছি এই কানের দুল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হার মানছি গো হুজুর, কিন্তু এই বেচারা বাঁশির কপালে এত বড় সাজা, সিন্দুর, খোপা, কাজল, আবার দুল। আচ্ছা দাঁড়া, দেখাই মজা। হ্যাঁ শোনো, বাঁশির তো সাজা হলো, কিন্তু যে বাজালো এই অধম, অধম যদি হয় ভয়ানক অতি, দণ্ড দেও সখী, এই দিনও মাথা পাতে। এই দণ্ড তো আরো কাঁচায় শোনো, সুন্দর কইরে বাঁশিটা ধইরে আমার
আমাকে শুয়ে দোলা দিয়ে তোমার সুরে ঢেলে আমার মনটা ভুইরে দাও না গো। ভিতরে যাও সাজু, দেখি দেখি কে ডাকে। বলি ঘুমাই গেলি রে জিগাই। কে কে ডাকে? আমি আমি তোর বসির বাবু রে। বসির বাবু? অত অত দরস্ত কেন তুমি? তোর দরস্ত ওই গাছটা চলে কি গাছ না তোরের কি? ওই গাছটা চলে ভুঙ্গার বন্ডে ওরা কি কি আমাকে ধান কাইটা লইয়া যাইতাছে আমাকে ধান আমাকে রক্ত জল করা ধান কত শখের ধান কাইটা লইয়া যাইতাছে চল তুমি চল আর আর দেরি করুন যেতে চল আমি যাই গাও গাও জায়গায় যাই এখন তো তোর হাতে আর বাঁশি থাকার কথা নয় রূপাই। তোর বাঁশির জীবন তারা কেড়ে নিয়েছে। যে বাঁশের বাঁশি বাজিয়ে একদিন তুই সবার মন হরণ করেছিলি, আজ আর সেই বাঁশেরই লাঠিতে তোর সাথে সবার অধিকার কায়েম করতে হবে রূপাই। বাঁশির বদলে হাতে তুলে নেই লাঠি, লাঠির বদলে ফিরিয়ে দেয় বাঁশি। বাঁশি বদল করতে মন বড় কান্দে নারে রূপাই। ওরে আমাদের যে প্রাণ কারা বাঁশি বেজে উঠেছে, সেই বাঁশি এবার তোকে বাজাতে হবে রূপাই। যন্ত্র হাতে নিয়ে যারা আমাদের পেটে লাথি মারছে, আমাদের জান খতম করতে চাইছে, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম জেগে উঠেছে। জেগে উঠেছে গায়ের ছেলে বুড়ো জোয়ান। তুই তুই সেই জীবন মন্ত্রে জাগাবি প্রাণ। যে যত বড় মালদার হইয়া হোক, ওটা গায়ের বাসন মন্ত্রের মিছিলের জোয়ারের সামনে নস্বাত হয়ে যাবে উপায়। হুঙ্কারে পেটে পড়, মেঘের মতো গর্জন করে ওঠ, বিদ্যুতের তেজে ছাপিয়ে পড়ে ওই লুটেরা অত্যাচারীদের নিজেদের অধিকার বুঝিয়ে দেন উপায়। রহম সাহা, রহম শেখ, সাবির মিয়া, ওদের কাছে যে চাপা আয়রে লইয়া নিজের জমি, ভাগের জমি, যা ধরন যাই হোক, আমরা গায়ের সব খুশি ভাইরা মিল্লা যা দিয়া পারি, যেমন করে পারি, তাই রুকবো রুকবো। আলী আলী আলী। কাঁথাটি বিছায় বসিল সজনী, করুণ মনে শুনি। কাঁথাটি বিছায়
বসিল সজনী বধুরে মনে করি বধুরে মনে করি কত কি নকশা ধরিল তাহার কত কি নকশায় ভরিল তাহার আখির জলে বিরহিনী আখি জলে বিরহিনী আখি জলে সাধু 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 কে কে রে গো ও কত মেয়েছো এতক্ষণ রাতে মনে হলো তোমার ভেবে ভেবে আমি যে আর বাসে না গো আর যাই না তুমি কাজটা করো না। তুমি যারা মারতে চাও তার ঘরেও তো ছেলে মেয়ে আছে বউ আছে বউ বউ আমার আমার সব শেষ হয়ে গেছে আমার হাতের বাঁশি খসে গেছে বাঁশি আর শুনবা না রাইতের বেলা ওই কাশির গান পারবো না ও কি কথা কমবো লড়াইয়ে এই বাঁশি হাতে আমি যে কত মাথা হাত পা ভেঙেছি বউ আমি তো আগে বুঝি নাই এতে এতে আমার সাধুর মাথার সিন্দুর লঘু বউ লঘুতে সব লালে লাল যদি জানতাম যে ওই লঘুর নদীতে ভাইসা যাইব আমার বুকের মালা খইসা যাইব তোমার আসলের সোনা তবে যে আমি কি করতাম আমারে কইলা কাও তোমার সব কথা নেই আমারে দেহা কোনখানে ব্যথা তোমার তারা বুঝি তোমারে খুব কই দেখি কোনখানে লেগেছে বেশি আমারে দেহা আমি তোমার সব ব্যথা লেগেছে বউ খুব লেগেছে কিন্তু সে মোর গায়ে নয় গো তোমার শাড়ির আঁচল চেয়েছে তাতে কখন ভেঙেছে হায় ভেঙেছে তোমার পায়ের কারু ছিঁড়েছে তোমার গলার হার আর বাঁচবে না আমার বাঁশি তোমার আমার এই শেষ দেখাবো না গো না আমার ধান গায়ের রক্ত জল করা ধান আমার ক্ষেতের সোনার ধান ওই ধানের কি আমার সাধুর চাইতে কম দাম আমি জানি না আমি কি সব ভাবলাম কিন্তু খুন চেপা গেল মাথায় বউ আমার হাতে কত জখম কত খুন ওই মালদার জানোয়ার মোল্লা পুলিশে লেগে দিছে আমার পিছে আমার খুন ধরা আমারই জমি ও
তোমারে শেষবারের মতো দেখতে এসি বউ। তোমারে ছাড়তেছে আমার বুকটা ফাইটটা যায় গো স্বামী। বুকের আসন দিয়া আমি সেই ব্যথারেও ছাড়তে পারি, কিন্তু আমার এই পুরা রূপে আমি কি দিয়া থাকি গো। না সাজু, না সাজু, দিন দুঃখের যারে তারার কেহ নাই, এই আল্লাহর হাতে আল্লাহর পথ সফিয়া গো যায়। না, রাইতের বাকি নাই। আমি চাই, আমি যাই। এই শেষ কথা, আর কোনো কথা নাই বুঝি। তোমার চোখের জলে আমার চোখের জল রে, ক্ষমা করো গোসল, ক্ষমা করো, ক্ষমা করো। দুঃখ রে পাহালে লেখা, ও দুঃখ আর কত সয় প্রাণে, আর কত সয় প্রাণে দুঃখ, আর কত সয় প্রাণে রে দুঃখ, তো দুঃখ আর কত সয় প্রাণে দুঃখ রে পালে লেখা, ও দুঃখ আর কত সয় কিরে কালু, ধান কাটা শেষ? ও আজকে শেষ করলাম। বুঝছে রে, তোর মনটা যেমন খারাপ লাগতেছে। আজকে এই দিনে রূপাই কথা বড় মনে পড়ে রে। তোর আর মনে পড়ে না? পরে রে, পরে। আরে যা করো তো ফিরাই, কিন্তু রূপাই মামলা মুকদ্দমা তো উঠতে গেছে সব। লড়াইয়ে তো আসামি আসলো, খালাস হইয়া গেছে সব। লড়াই? আরে রাম রাবণের যুদ্ধ দেখি নাই, কুরুক্ষেত্রের যুদ্ধ দেখি নাই, কিন্তু এই লড়াইয়ের কথা মনে হইলে আমার শরীরটা শিরশির করে যাবে। যখনই জমজমাইয়া জেগে উঠলো গায়ের ভাইরা, মোল্লা সাহেবের কেরলা মাত্রা রাস্তাটা কই না, কিন্তু মাইরের ঝালটা যে আমরা অন্য হজম করে উঠতাম পারলাম না রে কালু। পারলো না মুঠ এই রূপা। বছর গুইরা গেল, ক্ষেতের ধান উঠা আবার আমরা সোনার ধানে ক্ষেত তমতমাইয়া উঠলো। আর রুফাই, আরে রূপাই যেই রক্তের নদী রূপাই লাড়িতে বইছে, তাও তো শুকাইছে না ভাই গই উপরে এমন সাতটা এমন শক্তি আমরা দিছে না রে ভাই, আমরা দিছে না। পরে কালু জানোস এই জনি মনে হয় আমার মনটা মানে না। বুকটা দেখি দেখি জ্বলে। আর একবার ভাইবা দেখতো বেচারি সাজুর কথাটা। তার দিকে তো আর সাউন্ডই জানা। আমরা হকগোলের কপাল ফিরাইতে গিয়া কপাল বানছে শুধু নিজের একলা। কত খুঁজলাম তারে, কিন্তু কই। কালু হ্যাঁ চল ফাইট বেচে খুঁজতে দেখি তারে কই ফাই। আমার তো আর ফাট নাই রে, তবু ফাইট দৌলতে আছে কিছু ধান।
ইহানতে না কিছু দান দিচ্ছি তারে খুঁজছে আনু তবে হ্যাঁ খুঁজছে আনুমই তারে ভাইজানেরা ভাইজানেরা শাশুর মার গলা না ও এমনই লাগতেছে। অভাগিনী মায়ের একটা কথা শুনবানি। কি কথা কোন মা? মা কোন মা মা ডাকছে তো মায়ের মুখের ভিতরটা একবার দেখে যাও রে মা। দেখি দেখি চোখের আগুনে মুখটা আমার চইলা যায়। তোমরা ঘরে সিগারেট নিতে পারো না? আর হারানো সিগারেট আইনা দিতে আমার শাশুড় বাইরে কো না বাবারা, কই দেখছো তারে, কই দেখছো? বছরটা কাইটা গেল সতের শেলোর মতো, সতের ফেনার মতো দুঃখের সাহেবের কাজও আমার ভাসে। আসলে তোমরারে আর খুঁজা পাই না। তার কাছে যায় কেউ তার খোঁজ দেবে না। খুদার কসম খা, কোন বাবারা কই দেখছো তারে? কোন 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 বাবা কবে ফিরবো, কবে ফিরবো? ফিরবো মা, ফিরবো ফিরবো। কবে ফিরবো? এই তো আর কদিন। কবে? কোন দিন? কোন দিন? কোন দিন? ওই তো অল্প কম মাস, অল্প কম মাস। কোন মাস? কোন মাস? ফাগুন, চৈত, না না আষাঢ়, শ্রাবণ? না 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 মা ভাদর ভাদর মাসে ফিরবো। হ্যাঁ হ্যাঁ ভালো ভাদর মাসে। ভালো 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 ভাদর, ভাদর মাসে ফিরবো। বেশ, তবে দিয়া কই আর কাঁদিস না শাশু। ভাদর মাসে ফিরবো, আমার শোনা যাবে। আর কাঁদিস না, আর কাঁদিস না, আর কাঁদিস না। চল আমরাও যাই। মোর কথা যদি মনে পড়ে সখী, যদি কোনো ব্যথা লাগে, দুটি কালো চোখ সাজাইয়া নিও কালো কাজলের লাগে। সিন্দুর খানি পরিও ললাটে, মোরে যদি পরে মনে, রাঙা শাড়ি খানি পরিও সজনী, সাহিও আর শিকনে। মোর কথা যদি মনে পড়ে সখী, যতনে বাঁধিও চুল, হালসে হেলিয়া খোপায় বাঁধিও মাঠের কলমি ফুল। যদি একা রাতে ঘুম নাহি আসে, না শুনি আমার বাঁশি, বাহুখানি তুমি এলাইও সখী, মুখে মেখে রাঙা হাসি। শাশু, শাশু রে, মা আমার, মা আমি আর সইতে পারি না। আর আমি ওরে আমি তো তোর মা। মা পরানে তোর কোন কথাটা জানা নাই কো, তোর মুখটা ওই তো ভাদ্র মাসে হলে শেষ হয় নাই। সকল জ্বালা নিবাইয়া শোনা জাদু আমার এ মাসে আইব জানি মা, আইব আইব আইব। তোমারও কি ব্যথা? আমি বুঝি না, বুঝি গো, সব আমি বুঝি। কিন্তু তার চেয়ে হচ্ছে আমার বুকে। কাঁদিস না মা, আইব আইব, কাঁদিস না, কাঁদিস না। মা মা আমার এই নকশি কথা খান একটু ভালো করে মেলা দাও না গো মা। দেখি আমি শেষ ছবি খান আঁকতে পারি কিনা গো।
দুঃখে জনম গেল রে কান্তে জনম গেল আমার কান্তে দুঃখে জনম গেল রে আমি কেনে বাপি রীতি করলাম দুঃখে জনম গেল রে মা মা কিরে সাজু সোনা মা আমার মা গো আমি যদি তোমারে ফাঁকি দিয়া যাই এই কথা খান তুমি আমার কবরে বিছায়া দিও মা সকাল সাজে কুয়াশার জল এরি বুকে কান্দা শুকায়া যাইব আর কি কথা শাশু আর যদি ফিরে আসে গো মা তোমার শোনা যাতো জানি তারও চোখের জলে আমার ওই কবরের মাটি ভিজব গো শাশু আর সইতে পারি না তার কান্না শুনে হয়তো আমারও কবরের ঘুম ভাঙা যাইব মা শাশু কইতে দাও মা আই ব্যথা কেমনে কইরে শোয়া যায় শাশু তুমি তারে বুঝাইয়া দিও গো আমার আর পুরাস মা আর তার 2 ফোঁটা চোখের জল যেন ফেলে আমার নকশি কাঁথার বুকে এই কথাটা তারে বলে দিও মা আমার যত ব্যথা যত কান্না সব এই কথায় নকশি কইরে আমি রেখে গেলাম মা তাই কথারে আমার শাশু কবরে বিছায়া দিও আর বলো আমার ব্যথাটারেও যেন তার ব্যথা শুনে মিল কইরা দে শাশু মা ওই শুনছো ওইটা কি শোনার তোর ওইটাকে ডেকে দিয়া বাসি আমার শাশু বড় স্বাধীন না শাশু নকশিকাতার মাঠে আসার কথা ছিল বাবুরা, কোন ফাঁকে যে এখানে এসে গেছি আপনাদের কি বা কোনো হুঁশ নাই। কিন্তু গো বাবু, আমার কি বেউস হইলে সাজে,
আমারে যে বড় মুখ করে কান্ডারি সাজিয়েছেন, এই নকশি কাঁথার মাঠে আসার আগে বাবুরা কি কোনোদিন শুনছেন কোনো আউল বাউল রাখালিয়ার কণ্ঠে এই নকশি কাঁথার গান? কেউ বলবেন শুনছেন, কেউ বলবেন না, কিন্তু ওই বাঁশি শোনেননি হ্যাঁ এমন কেউ নাই। কালার হাতের ওই ডাকাতিয়া বাঁশি গাইতে গাইতে আমাদের কি গান শুনিয়ে গেল গো, কার গান শুনিয়ে গেল? চলো না ভাইরা, চলো না, আমরা হেতায় হোতায় ছড়িয়ে গিয়ে আমাদের কালো মানিককে খুঁজে বেড়াই। যদি তার দেখা মিলে যায় তবে তার প্রিয়ার স্মৃতি জাগায় বলবো, প্রিয় হে, প্রিয়া তোমারে ভুলে নাই, আমরাও ভুলি নাই। আর বলে দাও তোমার হাতের ওই ডাকাতিয়া বাঁশি কি গান গাইল ওই ডাকাতিয়া বাঁশি? সোনার ধান বাঁচাতে গিয়ে সাদের সাজনে যে হারায় যায়, সে গান কোন গান? যে গানে টান পড়েছে আমাদের বুকে। নকশি কাঁথা মাঠের কথা হয় রে শোনো, বাঁশি বাজিতে কয় ডাকি ভাবলে। নকশি কাঁথা মাঠের কথা হয় রে সমাপন, বাঁশি বাজিতে কয় ডাকি ভাবলে। একটা সুরে বাজে উঠে দেখো না রে মন, ভেবে দেখুন ও বাবুরা পড়ে কিনা মন। নকশি কাঁথার মাঠের কথা হয় রে সমাপন, বাঁশি বাজিতে কয় ডাকি ভাবলে। রাবণের রাজা করলেন হরণ সোনার সুতারে, উদ্ধারিল রামবতার মনে পড়ে রে। নকশি কাঁথা মাঠের কথা হয় রে সমাপন, বাঁশি বাজিতে কয় ডাকি ভাবলে মন। বংশের হাতে সরকার হলো এই ধরনী, উদ্ধারিতে অবতীর্ণ কৃষ্ণ গুণমণি। নকশি কাঁথা মাঠের কথা হয় রে সমাপন, নকশি কাঁথা মাঠের বাঁশি আমার নকশি কাঁথার মাঠে, ওই আমার নকশি কাঁথা। মাঠের কথা হয় রে সমাপন, কই ডাকি ভাবলে বুঝো। নকশি কাঁথা মাঠের কথা হয় রে সমাপন, বাঁশি বাজিতে কয় ডাকি ভাবলে। নকশি কাঁথা মাঠের কথা হয় রে সমাপন, বাঁশি বাজিতে কয় ডাকি ভাবলে। একটা সুরে বাজে উঠে দেখো না রে মন, ভেবে দেখুন ও বাবুরা পড়ে কিনা মন। নকশি কাঁথার মাঠের কথা হয় রে সমাপন, বাঁশি বাজিতে কয় ডাকি ভাবলে। রাবণের রাজা করলেন হরণ সোনার সুতারে,